কি হচ্ছে যাবে না? এটা হচ্ছে আমাদের কেবা স্টকিস। এখানে যাবতীয় সব কিছু পাওয়া যায়, অল প্রোডাক্ট। ওপাশেও র্যাক আছে, যাওয়া যাচ্ছে অবশ্যই। এগুলো দেখছেন, এটা বাচ্চাদের আছে, এটা বড়দের আছে, এটা হেলথ বুস্টার আছে পাউডার। এটা হচ্ছে ত্রিফলা, যেটা আমাদের সবথেকে প্রথম আয়ুর্বেদিক যখন বার হয়, মানে আবিষ্কৃত ছিল তখনকার ঔষধ হচ্ছে। এটা হচ্ছে ট্রিপল স্টিম সেল পাউডার। এটা হচ্ছে অ্যালোভেরা জেল। এগুলো প্রোটিন পাউডার, বহুত কিছু আছে এখানে দেখুন। এখানে দেখুন কোল্ড ক্রিম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কেশর কুমনা। এটা ফেস ওয়াশ আছে। এটা হচ্ছে কেডি কেটি কেএমডি আছে। এটা 5-6 পরে থাকবে, 5-6টা আছে কিন্তু 5-6টা কি হবে কি হচ্ছে ওই দিয়েছি বলে খেয়ে নিয়ে নেই যা আছে তাই একটা কি সাবান নেওয়ার ইচ্ছে নেই।